হেমন্তের শূন্যতা, দৈন্যতা ও শীতের রিক্ততার পর বসন্তে প্রকৃতিতে ঘটে এক পুনর্জাগরণ, সৃজনের নব আস্ফালন। রিক্ত শূন্য তরু শাখাগুলি জেগে ওঠে এবং নতুনভাবে বেজে ওঠে নবপল্লবে, নবকিশলয়ে। আর প্রাণের অগ্নিবীণায় ধ্বনিত হয় প্রেমের জাগরণী মন্ত্র। রবীন্দ্রনাথের ভাষায় আজকে আমরা সেই গানই শুনে নেব। নূতন করে দে নূতন আভরণে, হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবদারুণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে, বাজু প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের বীণা যন্ত্রে, চির সুন্দরের অভিবন্দনা। আনন্দ চঞ্চল রিক্ত অঙ্গে অঙ্গে বহি যাক লোলে লোলে। যৌবন পাক সম্মান বাঞ্ছিত সম্মিলনে, নূতন করে দে নূতন আভরণে। শীতের অবসানে প্রকৃতিতে ঘটে বসন্তের সমাগম। শাল, পলাশ, পিয়াল, শিমুলের রঙে প্রকৃতি হয়ে ওঠে সুসজ্জিতা। বসন্তের হিল্লোলে মানব মনন হয় উদ্বেগ। বিশ্বকবির ভাষায় পিছের বাঁশি কোনের গাড়ি পিছের ওই
যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালের ঝঙ্কারে তার আমায় মাতালে। যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালের ঝঙ্কারে তার আমায় মাতালে। উড়িয়ে নেবার ঘুচলো পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা, উড়িয়ে নেবার ঘুচলো পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা। আরাম বলে এলো আমার যাবার পালা, বসন্তে ফুল ডাকলো আমার বরণ ডালা। হইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল ডাকলো। The two gentlemen of বেরোনাতে বলেছেন, Oh, how this spring of love resembles the youth of man, which ignorant of his actions is yet hot, fiery and full of giddy vapor. বিশ্ব সাহিত্যের মহান স্রষ্টাদের প্রেরণ ভাবনায় কল্পনায় বসন্ত বারে বারে প্রতিভাত হয়েছে যৌবনের দূত হিসেবে। এই বিষয়ে রবীন্দ্রনাথও একই পথের প্রতীক।